हेलो डियर गाइस, आज के ग्रामारे क्लासर भिडियोते आज के कमन एरर एरर कारेक्शन करब। तो एरर कारेक्शन आज के सबजेक्ट भार्ब एग्रीमेंटर क्लसटा करब। आज के देखो सबजेक्ट भार्ब एग्रीमेंटे कि अर्थात सबजेक्ट अनुसारे भार्ब बसबे। सबजेक्ट जो सिंगुलर है तेल भार्ब क्योंकि सिंगुलर बसबे और सबजेक्ट जो प्लुरल है तेल भार्ब क्योंकि प्लुरल बसबे। तो से ही अनुसारे हमें क्योंकि भार्बगुलो के कोनटा ठीक कोनटा भूल सेटा तोमाके कोन जायगाटे कोन पार्टे भूल आछे सेटा तोमादेरके आईडेंटिफाई करते हबे। ए बी सी डी करे चारटा पार्ट देवा आछे। तो चलो प्रथम कोश्चिन देखो, आशा करी तोमरा एसब बेसिक जिनिसगुलो जानो। तबु किछु किछु रुल्स जेगुलो मने होच्छे प्रयोजन हबे तो आमि बोले दिच्छि उत्तरगुलो। कि बोलछे पेशेंस एज वेल एज पार्सिभेंस आर नेसेसारि फर सकसेस। तहले देखो एखाने पेशेंस एज वेल एज पार्सिभेंस, तो ये कौन पार्टुकुते भूल आछे? देखो ये बी नम्बर पार्टे भूल आछे। क्यों बी नम्बर पार्टे भूल आछे? देखो जख मने रखबे एज वेल एज उइथ टुगेदार उइथ एंड नट इन एडिशन टू बार्ड तरपर हे लाइक अनलाइक एकम्पेनिड बाय समस्त जो वार्डगुलो थे ठीक है दुटो सबजेक्ट जो ये जुक्त थे मन रखबे फार्स्ट सबजेक्ट अनुसारे ये क्योंकि ভার্বটা বসবে। অর্থাৎ এইখানে যেহেতু অ্যাজ ওয়েল অ্যাজ আছে সেই অনুসারে সেই কারণে এখানকার যে প্রথম সাবজেক্ট মনে রাখবে এইখানকার প্রথম সাবজেক্ট অনুসারে কিন্তু ভার্বটা এখানে বসবে। অর্থাৎ আর যে ভার্বটা এখানে কিন্তু আর হবে না, পেশেন্সের কারণে এখানে কিন্তু কি হবে ইজ হবে এখানে। সুতরাং বি নাম্বার পার্টে কিন্তু ভুল আছে, আশা করি বোঝা গেল। নেক্সট দুই নাম্বার কি বলছে? টেন মাইলস আর আ লং ডিস্টেন্স টু কভার অন ফুট। তো টেন মাইলস বলতে এখানে देखो तुम्हारे तो देखे मन हो 10 माइल्स होता प्लुरल, तो से क्यों एखे प्लुरल हार कथा क्यों देखो ये 10 माइल्स के एक यूनिट हिसाब धरा है से क्षेत्र में 10 माइल्स एखे आर है ना इन्हें क्यों ईस है। सूतरा ए नम्बर पार्टे क्यों भूल आखानकार बोझा गया। एरक 10 माइल्स 4 माइल्स 5 माइल्स जो थे से ईज बस। नेक्स्ट देखो तीन नम्बर की बोलते आईदार यू और हि आर हैपी नर कौन जैगाते भूल आछे? देखो भूल नहीं आईदार यू और हि आर हैपी। तो मन रखे आईदार और देखो आईदार और नाइदार नर नट ओनलि बार्ड अल्सो और नर एसब जो थे ठीक है नान बार्ड एसब जो थे तेल मन रखे नियारेस्ट सबजेक्ट अनुसारे भार्बटा बसबे अर्थात काछेर जो सबजेक्ट से अनुसारे भार्बटा बसबे। तहले देखो आईदार और जेहेतु देवा आछे एइखाने ए भार्बटा आर बसे अर्थात ये काशेर सबजेक्ट हि यही अनुसारे किन्तु भार्बटा बसबे अर्थात हियर पर किन्तु आर बसे ना हियर पर कि बसे इज बसे। सूतरां एखाने सी नम्बर पार्टे किन्तु भूल आछे। नेक्स्ट देखो नाइदर अफ देम सेंड देयर पेपर्स इन द इन टाइम फर द लास्ट सेमिनार नो एरर। कोथाय भूल आछे? देखो नाइदर अफ देम ख्याल करो ये नाइदर अफ जदि थाके ठीक है एरपे किन्तु जे नाउन बा प्रोनाउन थाकबे सेटा किन्तु प्लुरल हबे मने राखबे नाइदर अफ एर परे किन्तु सिंगुलर प्लुरल थाकबे किन्तु ठीक है नाउन बा प्रोनाउनटा किन्तु प्लुरल हबे किन्तु एर परे जे भार्ब बोलो बा प्रोनाउन बोलो सेगुलो किन्तु परेर दिके सिंगुलर हबे। सुतरां देखो एखाने एखाने देयार यूज करा होयेछे एखाने ख्याल करो एई देयार प्रोनाउन यूज करा होयेछे सेइखाने किन्तु एई देयारटा हबे ना एखाने किन्तु नाइदर अफ देम एखाने किन्तु हिज हबे एखाने। सुतरां एई बी नम्बर पार्टे किन्तु भूल आछे। আরেকটা জিনিস মনে রাখো নাইদার অফ কিন্তু দুজনের মধ্যে বোঝায় আর যদি দুজনের বেশি যদি বোঝায় তাহলে কিন্তু সেখানে নান বসবে নান অফ। দুটো ব্যক্তি বা বস্তু যদি বোঝায় তাহলে নাইদার অফ আর দুটো ব্যক্তি বা বস্তুর যদি বেশি বোঝায় তাহলে নান অফ ঠিক আছে। ঠিক একই রকম ভাবে যদি এটা নেগেটিভ ক্ষেত্রে আর যদি পজিটিভ ক্ষেত্রে দুটো ব্যক্তি বা বস্তুর ক্ষেত্রে আইদার অফ আর অথবা वन अफ बस ठीक है जो बेसि बोझा तेल वन अफ बस। चलो अच्छा पर दिखे आसे देखो इन सिंगापुर माई ब्रदार इन ल उथ हिज वाइफ वेयर प्रेजेंट एट फांगशन नोएडा। कथा भूल आ देखो देखो ये इन सिंगापुर माई ब्रदार इन ल उथ हिज वाइफ ख्याल करो ये उइथ देव आमी एज वेल एज तर उइथ जो थे তাহলে এই যে উইথ দেওয়া আছে উইথ যদি থাকে তাহলে এখানকার ফার্স্ট সাবজেক্ট অনুসারে ফার্স্ট সাবজেক্ট বলছে মাই ব্রাদার ইন ল অর্থাৎ মাই ব্রাদার ইন ল বলতে একজনকে বোঝাচ্ছে
তাইনা এখানকার এই অনুসারে সেই অনুসারে কিন্তু ভার্বটা বসবে দেখো এখানে কিন্তু ওয়্যার হয়ে আছে সুতরাং কিন্তু এখানে ওয়্যার বসবে না তুমি যদি এইভাবে ভেবে রাখো যে মাই ব্রাদার নিল উইথ হিজ ওয়াইফ তাহলে দুজন কিন্তু সেই ক্ষেত্রে না এখানে কিন্তু প্লুরাল হবে না এই ক্ষেত্রে এই ফার্স্ট সাবজেক্টটা অনুসারে কিন্তু ভার্বটা বসবে সুতরাং এখানে কিন্তু ওয়াচ হওয়া উচিত ছিল অর্থাৎ সি নাম্বার পার্টে কিন্তু ভুল আছে ঠিক আছে নেক্সট দেখো ইট ইজ আই হু ইজ টু ব্লেম ফর দিস ব্যাড সিচুয়েশন নো এরর কি হবে দেখো এই যে ইট ইজ আই যদি থাকে খেয়াল রাখবে দেখো ইট ইজ যদি আই থাকে তাহলে এই যে হু দেখো এখানে অ্যান্টিসিডেন্ট হিসেবে ইউজ করেছে এগুলো এই জায়গাটায় তো এইখানে এই আইয়ের এই অনুসারে কিন্তু ভার্বটা বসবে ইজ বসবে না এখানে কিন্তু কী বসবে এখানে কিন্তু এম বসা উচিত ছিল তো সুতরাং এখানে কিন্তু বি নাম্বার পার্টে কিন্তু ভুল আছে ওকে নেক্সট দেখো মেনি আ ম্যান হ্যাভস সাকাম টু দিস টেম্পটেশন তো মনে রাখবে মেনি এ ম্যানের পরে কিন্তু মেনি এ প্যান এইভাবে করে বসে মেনি এর পরে সিঙ্গুলার নাউন বা প্রোনাউন বসবে নাউনই বিশেষ করে বসা উচিত এরপরে কিন্তু এই যে ভার্ব বলো বা প্রোনাউন বলো সেগুলো কবি সবই কিন্তু সিঙ্গুলার বসবে কিন্তু তাহলে মেনি এ ম্যান এরপরে দেখো এখানে হ্যাভ বসেছে সুতরাং এখানে এটা কিন্তু ভুল আছে এখানে হ্যাভ বসা উচিত ছিল না এখানে কিন্তু হ্যাজ বসা উচিত ছিল সুতরাং বি নাম্বার পার্টে কিন্তু এখানে ভুল আছে নেক্সট দেখো ইফ আই ওয়াজ হি আই উড নট অ্যাকসেপ্ট দিস গিফট দেখো এইখানে ইফ আই ওয়াজ হি এখানে কল্পনা করা বোঝাচ্ছে ইমেজারি ঠিক আছে সেইখানে কিন্তু ইফ আই ওয়াজ হি হয় না এখানে আই ওয়্যার হয়ে যায় এখানে কল্পনা ক্ষেত্রে হয়ে যাবে এখানে কিন্তু ওয়্যার বসায় এই সাবজাংটিভ মুডের ক্ষেত্রে কিন্তু মানে ইমেজারি ক্ষেত্রে কিন্তু এখানে ওয়্যার বসে সুতরাং এ নাম্বার পার্টে কিন্তু এখানে ইফ আই ওয়্যার হি যদি আমি সে হতাম তাহলে আই উড নট অ্যাকসেপ্ট দিস গিফট তাহলে এই গিফটটাকে হয়তো অ্যাকসেপ্ট করতাম না আমি নেক্সট নয় নাম্বার কী বলছে নট অনলি হার হাজব্যান্ড বাট ইভেন হার ফাদার অলসো ফাইন্ড হার সেলফিশ নয়ের কোথায় ভুল আছে দেখো কী বলা হলো যে নট অনলি বাট অলসো যদি থাকে তাহলে সেখানে কিন্তু নিয়ারেস্ট সাবজেক্ট অনুসারে ভার্বটা বসে তাহলে এখানে দেখো ভার্বটা কোথায় আছে দেখো নট অনলি হার হাজব্যান্ড বাট ইভেন হার ফাদার অলসো ফাইন্ড খেয়াল করে যে ফাইন্ড এ ভার্ব তাহলে এখানে নিয়ারেস্ট সাবজেক্ট কোনটা দেখো নট অনলি বাট অলসো থাকলে নিয়ারেস্ট সাবজেক্ট হার ফাদার এই হার ফাদার অনুসারে কিন্তু এই সাবজেক্টটা বসা উচিত ছিল অর্থাৎ হার ফাদার তো একটা সিঙ্গুলার তাহলে সিঙ্গুলার ভার্ব হওয়া উচিত ছিল অর্থাৎ এখানে ফাইন্ড না বসে কিন্তু ফাইন্ডস কিন্তু হওয়ার উচিত ছিল ঠিক আছে অর্থাৎ সি নাম্বার পার্টে কিন্তু এখানে ভুল আছে নেক্সট দেখো এখানে কি বলছে দশ নাম্বার বলছে নাইদার অফ দেম আর গোয়িং টু অ্যাটেন্ড দ্য পার্টি অন টেন্থ অক্টোবর নয়ের কথা হচ্ছে নাইদার অফ দেখো এই নাইদার অফের পরে আমি বললাম যেটা নাইদার অফের পরে কিন্তু প্লুরাল বসবে এটা অবশ্যই মনে রাখবে এর কিন্তু এরপরের যে পার্টগুলো ভার্ব বলো প্রোনাউন বলো সেগুলো কিন্তু সবই কিন্তু সিঙ্গুলার বসবে নেক্সট তো নাইদার অফ দেম এইটুকু ঠিক আছে তারপরে দেখো এখানে আর বসেছে ভার্বটা এই ভার্বটা কিন্তু নাইদার অফের পরে কিন্তু আর বসা উচিত ছিল না এখানে কিন্তু সিঙ্গুলার হওয়া উচিত ছিল অর্থাৎ এখানে কিন্তু নাইদার অফ দেম ইজ গোয়িং টু অ্যাটেন্ড হবে ঠিক আছে সুতরাং বি নাম্বার পার্টে কিন্তু এখানে ভুল আছে নেক্সট দেখো এখানে নট অনলি দ্য স্টুডেন্টস বাট অলসো দ্য প্রিন্সিপালস ওয়ার লাফিং অ্যাট দ্য জোক হি ক্র্যাক নয় তোকে বললাম একটু আগেই বললাম যে নট অনলি বাডলসো থাকলে কী হবে যে নিয়ারেস্ট সাবজেক্ট অনুসারে কীভাবে ভার্বটা বসবে তো এইখানে দেখো নিয়ারেস্ট সাবজেক্ট এখানে দেখো কী আছে এই যে ওয়্যারটা ভার্ব হয়েছে এখানে নিয়ারেস্ট সাবজেক্ট কী দ্য প্রিন্সিপাল তো দ্য প্রিন্সিপাল অনুসারে ভার্বটা বসা উচিত ছিল তো এখানে কী হয়ে যাওয়ার কথা উচিত ছিল ওয়াজ হওয়ার কথা উচিত ছিল তো অপশন সি নাম্বার পার্টে কিন্তু এখানে ভুল আছে দেখো নট অনলি বাডলসো আছে বারো নম্বর কী বলেছে টোটাল পঁচিশটা প্রশ্ন আছে আর সীতা উইথ আর তোমাদের কত স্কোর হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানিও ঠিক আছে সীতা উইথ অল হার সিস্টার্স ওয়ার হেয়ার তো কী বলছে দেখো বললাম যে উইথ দেওয়া আছে উইথ যদি থাকে তাহলে কী হয় যে ফার্স্ট সাবজেক্ট অনুসারে একটু ভার্বটা হয় তাহলে কী হবে সীতা এইখানে কিন্তু ওয়ারটা দেখতে পাচ্ছ যে ভার্বটা এটা কিন্তু অল হার সিস্টার সেই অনুসারে না এখানকার প্রথম সাবজেক্ট অনুসারে কিন্তু ভার্বটা বসবে ঠিক আছে অর্থাৎ এখানে কিন্তু সীতার পরে এখানে কী হবে ওয়ার হবে না তাহলে এখানে কিন্তু ওয়াজ হেয়ার হবে অর্থাৎ কিন্তু সি নাম্বার পার্টে কিন্তু ভুল আছে এখানে নেক্সট দেখা বলছে কি দ্য ওনার
एज वेल एज हिज सार्वेंट्स आर ऑनेस्ट তাহলে কি হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে কি হয় বললাম যে অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে কি হয় যে ফার্স্ট সাবজেক্ট অনুসারে বসে দা ওনার তাই দা ওনারের ফার্স্ট সাবজেক্ট অনুসারে এখানে কিন্তু ভার্বটা আরটা বসবে না তাহলে দা ওনার কিন্তু কি হবে এখানে ইজ হবে উচিত ছিল তো অপশন কিন্তু হয়ে যাবে এখানে সি নাম্বার পার্টে কিন্তু ভুল আছে কোন পার্টটুকুতে ভুল আছে সেটা তোমাদেরকে শুধু আইডেন্টিফাই করতে হবে কি কোথায় কীভাবে ভুল আছে কেন ভুল আছে সেটা তোমাদেরকে পরীক্ষা খাতায় আইডেন্টিফাই বলতে হবে না কিন্তু তোমাকে বুঝতে হবে যে এই পার্টটুকুতে ভুল আছে চোদ্দ নম্বর কী বলছে দ্য প্রাইম মিনিস্টার অ্যালং উইথ আদার মিনিস্টার্স হ্যাভ লেফট ফর আমেরিকা তো কী হচ্ছে দ্য প্রাইম মিনিস্টার বলছে বললাম যে অ্যালং উইথ থাকলে কী হবে আবারও দেওয়া আছে অ্যালং উইথ থাকলে ফার্স্ট সাবজেক্ট অনুসারে বসবে দ্য প্রাইম মিনিস্টার অনুসারে কিন্তু ভার্বটা বসবে অর্থাৎ এখানে কি দেখো প্রাইম মিনিস্টার অনুসারে ভার্ব আছে হ্যাভ আছে দেওয়া আছে তাহলে এখানে হ্যাভ হওয়া উচিত ছিল না তাহলে ফার্স্ট প্রাইম মিনিস্টার তো হচ্ছে সিঙ্গুলার সুতরাং এখানে হ্যাভ না বসে কিন্তু হ্যাজ বসবে সুতরাং এখানে অপশন কিন্তু সি নাম্বার পার্টে ভুল আছে তারপরে দেখো পনেরো নম্বর কী বলছে হি ইজ ওয়ান অফ দ্য টলেস্ট বয় ইন দ্য ক্লাস এখানে দেখো হি ইজ ওয়ান অফ দ্য টলেস্ট বয় এখানে দেখো এখানে কিন্তু ওয়ান অফ দ্য থাকলে এই মনে রাখবে ওয়ান অফ দ্য থাকার পরে কিন্তু তারপরে যে নাউনটা বসবে সেটা কিন্তু প্লুরাল বসার কথা ঠিক আছে তাহলে ওয়ান অফ দ্য বয়স হওয়া উচিত ছিল কিন্তু এখানে বয় দেওয়া আছে সুতরাং এখানে বি নাম্বার পার্টে কিন্তু ভুল আছে এখানে বয়স হবে নেক্সট থাকে ষোলো নম্বর কী বলছে মেনি আ বয় হ্যাভ নট ডান দেয়ার হোমওয়ার্ক প্রপারলি তো এখানে কোথায় ভুল আছে দেখো মেনি এর পরে কিন্তু একটা সিঙ্গুলার কিন্তু নাউন বসে তো সিঙ্গুলার নাউন বসে মেনি এ বয় ঠিক আছে কিন্তু পরের দিকে দেখো ভার্বটা পরের দিকে সবই কিন্তু সিঙ্গুলার বসবে এই ভার্বটা কিন্তু প্লুরাল হয়ে আছে বয় এই হ্যাবটা কিন্তু এখানে প্লুরাল হওয়া উচিত ছিল না এখানে কিন্তু হ্যাচ হওয়া উচিত ছিল এবং তার সাথে সাথে দেখো দেয়ারটা দেওয়া আছে এই দেয়ারটাও কিন্তু প্লুরাল হওয়া উচিত ছিল না এটা কিন্তু হিস হওয়া উচিত ছিল সুতরাং বি নাম্বার পার্টে কিন্তু দুইটা ভুল আছে এখানে একটা হ্যাচ হবে এবং একটা হিস হবে নেক্সট পরের দিকে দেখো কী বলছে এবার খেয়াল করো মেনি এর পরে কিন্তু সিঙ্গুলার বসছে কিন্তু এর মেনি এর পরে কিন্তু সিঙ্গুলার বসছে কিন্তু এরপরে দেখো এখানে মেনি এ ম্যান MEN দেখো এটা কিন্তু প্লুরাল কিন্তু এখানে কিন্তু সিঙ্গুলার হওয়া উচিত ছিল অথবা মেনি ম্যান হওয়া উচিত ছিল যে কোনো একটা হয় মেনি ম্যান হবে মেনির পরে ম্যান বসাতে পারো অথবা মেনি কিন্তু মেনি এ যদি বসাও তারপরে কিন্তু সিঙ্গুলার বসাতে তোমাকে মেনি এ ম্যান হতে এইটা হওয়া উচিত ছিল ঠিক আছে মেনি এ ম্যান অ্যাটেন্ড দ্য মিটিং লাস্ট নাইট তো অপশন নম্বর কী তাহলে এ নাম্বার পার্টে কিন্তু ভুল আছে নেক্সট হচ্ছে আঠারো নম্বর কী বলছে দেখো খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আশা করি তোমরা জানো মনে হয় দ্য সেক্রেটারি অ্যান্ড প্রিন্সিপাল অফ দ্য কলেজ আর অ্যাটেন্ডিং দ্য ডিস্ট্রিক্ট ডেভেলপমেন্ট কাউন্সিল মিটিং অ্যাট দ্য কালেক্টোরেট নয়ারোর কোথায় ভুল আছে দেখো এইখানে দেখো খেয়াল করো যে আর্টিকেলটা ব্যবহার করেছে প্রথমটাতে আর্টিকেল ব্যবহার করেছে কিন্তু পরের এই জায়গাটাতে কিন্তু আর্টিকেল ব্যবহার করেনি এর মানেটা হলো মানে কলেজের প্রিন্সিপাল যে সেক্রেটারি সে মানে সেই একই ব্যক্তি কিন্তু যদি এখানে দা প্রিন্সিপাল যদি কথা দেওয়া হতো তাহলে এই সেক্রেটারি আর প্রিন্সিপাল কিন্তু দুজন ব্যক্তি হতো তো যে কারণে যে এখানে আর্টিকেল যদি না থাকে এখানে দাটা যদি না থাকে সেই কারণে আমরা বুঝবো যে একই ব্যক্তি সুতরাং এখানে ভার্বটা যেটা হবে সেটাও কিন্তু সিঙ্গুলার হওয়া উচিত যেহেতু সিঙ্গুলার সাবজেক্ট হচ্ছে সুতরাং এখানে কিন্তু আর হবে না এখানে কিন্তু ইজ হওয়া উচিত ছিল তো অপশন কিন্তু বি নাম্বার পার্টে ভুল আছে কী বললাম যে এখানে যদি দা থাকে এখানেও যদি দা থাকে অ্যান্ডের পরে তাহলে কিন্তু সেটা প্লুরাল তাহলে কিন্তু আর হলে ঠিক ছিল কিন্তু যেহেতু এইখানে কিন্তু দা নেই সুতরাং এইখানে কিন্তু একজন ব্যক্তিকে বোঝাচ্ছে সুতরাং কিন্তু এখানে ভার্বটা কিন্তু ইজ হবে এখানে ঠিক আছে বা যদি পাস্ট টেন্সে থাকে তাহলে ওয়াজ হতো ঠিক আছে তারপরে দেখো আইদার মাই কলিগ অর পিয়ন আর কামিং হোম উইথ ম্যাটেরিয়াল টুডে তো কী বলা হচ্ছে আইদার অর যদি থাকে বলা হয়েছিল যে আইদার অর যদি আইদার অর নাইদার নর নট অনলি বাট অলসো এসব যদি থাকে তাহলে কী হয় নিয়ারেস্ট সাবজেক্ট অনুসারে ভার্বটা বসে তো এখানে কী বলছে নিয়ারেস্ট সাবজেক্ট যদি বলি আরটা দেখো ভার্ব আরটা ভার্বটার তার আগে কী হচ্ছে দেখো এই যে আর ভার্ব তার আগে হচ্ছে পিয়ন এ পিয়ন দেখতে পাচ্ছ এ পিয়নটা নিয়ারেস্ট সাবজেক্ট অনুসারে বসবে তাহলে এ পিয়ন তো আর হবে না আপিয়ন তো এখানে ইজ হওয়া উচিত ছিল তাই না তো অপশন কিন্তু বি নাম্বার পার্টে ভুল আছে নেক্সট দেখো কুড়ি নাম্বার হচ্ছে আই ক্যান ফ্লাই ইফ আই উইল বি আ বার্ড তো এখানে দেখো একটা ইমেজারি জিনিস বোঝাচ্ছে কল্পনা করা বোঝাচ্ছে সাবজাঙ্কটিভ মুড বলতে পারো তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে উইল বি হয় না এখানে কিন্তু ইফ আই ওয়ার একটা বসে না এখানে বসে
তাহলে হচ্ছে আই ক্যান ফ্লাই ইফ আই ওয়্যার এ বার্ড, এইভাবে হতো। এখানে উইল বি হবে না, এখানে উইল বির পরিবর্তে কিন্তু কী হবে ওয়্যার হবে, অর্থাৎ সি নাম্বার পার্টে কিন্তু ভুল আছে এখানে। নেক্সট দেখো কী বলছে, একুশ নাম্বার, নাইদার অফ দ্য ফাইভ একিউজড কুড বি কনভিক্টেড, নো এরর। তো কী বললাম, কোথায় ভুল আছে এখানে দেখো, যে নাইদার অফ আমি কিন্তু বলেছিলাম যে নাইদার অফ দুটো পিপল বা দুটো থিংসের মধ্যে বসে, আর যখনই দুটোর বেশি হয়ে যাবে তখন সেখানে কিন্তু নেগেটিভ নেগেটিভ ক্ষেত্রে নান অফ বসে, ঠিক আছে, নান অফ বসে। সুতরাং এখানে পাঁচটা যেহেতু পাঁচ ফাইভ একিউজড বলছে, তো সুতরাং এখানে কিন্তু নাইদার অফ হবে না, এখানে কিন্তু নান অফ হবে, অপশন কিন্তু তাহলে এ নাম্বার পার্টে ভুল আছে। ওকে, নেক্সট দেখো কি বলছে, এভরিবডি ইট মাস্ট বি অ্যাডমিটেড হ্যাজ দেয়ার আপস অ্যান্ড ডাউন। তো কি বলছে, এভরিবডি কিন্তু সিঙ্গুলার, মনে রাখবে এভরিবডিটা সিঙ্গুলার, সুতরাং এখানে এরপরে যে ভার্ব বসবে সেটাও সিঙ্গুলার হওয়া উচিত এবং যে প্রোনাউন বসবে সেটাও সিঙ্গুলার, তো হ্যাজ তো সিঙ্গুলার আছে। এবার দেয়ারটা খেয়াল করো, দেয়ারটা কি সিঙ্গুলার, দেয়ারটা তো প্লুরাল, সুতরাং এখানে কিন্তু দেয়ার হওয়া উচিত ছিল না, হিজ হওয়া উচিত ছিল। সুতরাং সি নাম্বার পার্টে কিন্তু এখানে ভুল আছে। তারপরে তেইশ নাম্বার কি বলছে, ইচ অফ দ্য স্টুডেন্টস ইন দ্য কম্পিউটার ক্লাস হ্যাজ টু টাইপ দেয়ার ওন রিসার্চ পেপার দিস সেমিস্টার। তো কী বলছে, ইচ অফ দ্য স্টুডেন্টস, মনে রাখবে ইচ অফের পরে কিন্তু প্লুরাল বসে, এটুকু ঠিক আছে, ইচ অফের পরে কিন্তু সিঙ্গুলার, কিন্তু পরের দিকে, সরি কী বললাম, যে ইচ অফের পরে কিন্তু প্লুরাল বসে, কিন্তু পরের দিকে যে ভার্ব বলো বা প্রোনাউন বলো সেগুলো কিন্তু কিন্তু কী বসবে, সেগুলো কিন্তু সিঙ্গুলার বসবে, সিঙ্গুলার বসবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ইচ অফ দ্য স্টুডেন্টস, এটুকু ঠিক আছে। তো হ্যাজ এখানে দেখো সিঙ্গুলার হয়েছে, সেক্ষেত্রে ঠিক আছে। দেখো টাইপ দেয়ার, দেখো এখানে খেয়াল করো প্রোনাউনটা কী হয়েছে, এখানে কিন্তু প্লুরাল করেছে, তো ইচ এখানে কিন্তু প্লুরাল হবে না, এখানে কিন্তু সিঙ্গুলার হবে, সুতরাং এখানে কিন্তু হিজ হবে, ঠিক আছে। হ্যাজ টু টাইপ, তারপরে হিজ ওন রিসার্চ পেপার দিস সেমিস্টার, তো অপশন কিন্তু সি নাম্বার পার্টে কিন্তু ভুল আছে। নেক্সট দেখো চব্বিশ নাম্বার কী বলছে, ওয়ান অফ মাই ডিজায়ার্স আর টু বিকাম আ ডক্টর। তাহলে কী হচ্ছে, ওয়ান অফ মাই ডিজায়ার্স, তাহলে দেখো যদি মনে রাখবে ওয়ান অফ থাকে, ঠিক আছে, এই ওয়ান অফের পরে কিন্তু প্লুরাল বসবে, কিন্তু ভার্বটা কিন্তু অলওয়েজ কিন্তু সিঙ্গুলার বসবে, তো ওয়ান অফ মাই ডিজায়ার্স আর হবে না এখানে, ওয়ান অফ মাই ডিজায়ার্সের পরে কিন্তু এখানে ভার্বটা কিন্তু ইজ হবে, সুতরাং বি নাম্বার পার্টে কিন্তু ভুল আছে। আরেকটা মনে রাখবে, ওয়ান অফের পরে কিন্তু প্লুরাল বসছে কিন্তু সবসময় নাউনটা। আর এরপরে হচ্ছে পঁচিশ নাম্বার, এটাই হচ্ছে লাস্ট নাম্বার কোশ্চেন, ঠিক আছে, এই পঁচিশটাই কোশ্চেন রাখা হয়েছে তোমাদের। সি ইমিডিয়েটলি কোয়েট দ্য জব ইন হুইচ নাইদার স্কিল নর নলেজ ওয়ার রিকোয়ার্ড, নো এরর। কোথায় ভুল আছে, তো বলা হয়েছিল কি যে নাইদার নর, খেয়াল করো নাইদার নর যদি থাকে কি বলা হয়েছিল, নাইদার ওয়েদার অর নাইদার নর এসব যদি থাকে কি হয়, তাহলে নিয়ারেস্ট সাবজেক্ট অনুসারে ভাবটা বসে, তাহলে এখানে কি হচ্ছে দেখো, নলেজটা তো হচ্ছে আনকাউন্টেবল নাউন, তা আনকাউন্টেবল নাউনের পরে কী বসে, সিঙ্গুলার সাবজেক্ট বসে, তো এখানে ওয়ের তো হওয়া উচিত ছিল না, তাহলে এখানে ওয়াজ হওয়া উচিত ছিল, তাহলে এখানে কী হবে, সি নাম্বার পার্টটাতে ভুল আছে, তা নাইদার স্কিল নর নলেজ ওয়াজ রিকোয়ার্ড, ঠিক আছে। এই ছিল পঁচিশটা কোশ্চেন, তোমাদের স্কোর কত হলো অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম আগামী দিনে আরও ভিডিও আসতে থাকবে। তাহলে আজকে এই পর্যন্তই, থ্যাংক ইউ।